হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি চলে এসেছি আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল মনোজিৎ অ্যাভিয়ারিতে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করতে চলেছি। বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, যাতে আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে চলে আসতে পারি তোমাদের কাছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকেকার ভিডিওর টপিক হলো কীভাবে ককাটেলের ভাঁড় লাগানোর উচিত বা ভাঁড় লাগালে খুব ভালো হয়, তার উপরে একটা ভিডিও করছি। চলো ভিডিওটা আশা করি সবাইয়েরই ভালো লাগবে। তো আমি ফার্স্ট টাইম ভাঁড়গুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ডেটল জল দিয়ে ওয়াশ করেও নিয়েছি, এবং রোদ্দুরে দিয়েছিলাম প্রায় 3-4 ঘন্টার মতন রোদ্দুরে দেওয়া ছিল। এরপরে ভাঁড়গুলোকে লাগিয়ে নিয়ে এসে ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা করার পরে আমি ভেতরে এখানে নিয়ে এসে অলরেডি আমি ভাঁড়গুলোকে লাগিয়েও দিয়েছি। চলো কীভাবে ভাঁড়গুলোকে লাগালে জায়গাটাও অনেকটা পাওয়া যায়, পাখিগুলোও চলাচল করতে পারে, তার জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা, যাতে তোমাদেরও হেল্প লাগে। আশা করি ভিডিওটা খুবই ভালো ইন্টারেস্টিং ভিডিও রয়েছে, দেখো সবাই ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও এবং ডান দিকের বেল বাটনটি টিপে দিও, যাতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে সবাই চলে আসতে পারি। তো চলো আজকে কীভাবে আমি ককাটেলের ভাঁড় লাগিয়েছি সেটাকে দেখিয়ে দিই সবাইকে, আশা করি সবাইয়েরই ভালো লাগবে। বন্ধুরা দেখো, আমি এখানে সব বাতা কেটে ভাঁড়গুলোকে ভালো করে তার দিয়ে দড়ি দিয়ে বেঁধে উপরে তুলে দিয়েছি, যাতে নিচের প্লেটটা অনেকটা ফাঁকা পাওয়া যায় এবং ওরা ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত এখানে আসতে পারে, আবার এখান থেকে ওখানে যেতে পারে। যার জন্য আমার প্রত্যেকটা ভাঁড় কিন্তু সব ওপর দিকে একটু তোলা, এবং যাতে ভাঁড়ের ভিতরে যায় তার জন্য আরেকটা লাঠি দেওয়াও রয়েছে, প্লাস ওখানে একটা লাঠি দেওয়া রয়েছে। আমার সব কটিতে একই পদ্ধতিতে সব করার আমার মনে হয় এটা করা অনেক বেটার, যাতে জায়গাটা অনেকটা পরিষ্কার লম্বা পাওয়া যায়, পাখিগুলো এদিক ওদিক চলাফেরা করতে পারে। দেখো আমার এইটাতে ওটাতেও যেরকম একই, এটাতেও তেমনই। দেখো এখানে বাতা দিয়ে এরকমভাবে, এবং বাতাগুলো এপারেও অনেকটা বাইরে বার হয়ে রয়েছে। দেখো বন্ধুরা এখানে কতটা করে বাইরে বেরিয়ে রয়েছে, আর এখানে দেওয়া রয়েছে, আর ওরাও এসে আরামসে এখানে বসতে পারে। ওপরেও স্পেসও ছোটো নেই, ওপরেও বসলে অসুবিধা নেই, পাখিগুলো ওপরে বসতে পারে, এই ডাঁড়ে বসতে পারে, প্লাস ওই ডাঁড়েও বসতে পারে, সব একই রয়েছে। দেখো বন্ধুরা, আশা করি ভাঁড়গুলো এই রকমভাবে লাগালে তোমাদেরও খুবই ভালো হবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে সবাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও এবং নোটিফিকেশানটা অন করেও দিও। এবং দেখছো বন্ধুরা, আমার অলরেডি এই জোড়াটা আমার ডিম পাড়া শুরু হয়ে গেছে খুব তাড়াতাড়ি, এটাও হয়ে যাবে, প্লাস এটাও হয়ে যাবে। সবই একই পন্থা, এবারে একই দেওয়া রয়েছে। আজকে এখানে বটবটি করাই রয়েছে, এই যে বটবটি খাওয়া দাওয়া করে এই পেটে দিয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল, আশা করি ভিডিওটা সবাই ভালো লেগে থাকবে। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে সবাই এই রকমভাবে ভাঁড় লাগানোর চেষ্টা করো, আর সব সময়ের জন্য ভাঁড়গুলোকে পরিষ্কার করেই লাগাবে, তা নাহলে নানা রকমের জীবাণু এসে পাখিগুলোকে অ্যাটাক করতে পারে। দেখো বন্ধুরা ভাঁড় দেওয়ার সাথে সাথে উঁকি মারছে। বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে, আর নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। টাটা।